এই যে এই হলো আমাদের বাইরের ঝিঙে গাছ। তো আজকে কোন ম্যাডাম ঝিঙে তুলতে এসছে একবার ভালো করে দেখুন। কাট ঘষে ঘষে খালি ওর কথাগুলো শুনবেন। উপরে আরেকটু উপরে আরেকটু উপরে। ম্যাডাম তো একা পাচ্ছেন না কাটতে, তবুও চেষ্টা ছাড়বে না। তারপর দিদা গেল, দুজনে মিলে কাটছে। এখন দেখো তোমরা কিভাবে কাটছে। ও যে এত খুশি হবে আমি ভাবিনি। দেখা দেখা কি এটা কি এটা মানে এটা কি বল, ও নিজের মুখ মানে এটা কি থেকেই বল, শোনো। এদিকে বল কি এটা দেখি। ও প্রচুর খুশি হয়েছে এই ঝিঙেটাকে পারতে পেরে। ম্যাডামের মুখে হাসিটা খালি দেখুন, প্রচুর হাসি খুশি। এখন ঝিঙে পেয়েছে বলে কথা। আর এদিকে আমাদের কাছে কিন্তু প্রচুর ঝিঙে হয়েছে। আর এদিকে একটা ঝিঙে আবার বোধহয় বুড়োও হয়ে গেল, তুলেছি তো দেখা যাক